পিছলে পড়ে এবং ছোট ছোট জলকাদা ছিটিয়ে আনন্দ করে। তারা বনের সবচেয়ে বড় মাশরুমের চারপাশে জড়ো হয়, যা তাদের বড় উৎসবের জন্য একটি বড় ডাইনিং টেবিলে পরিণত হয়। যখন ঠান্ডা বাতাস বইতে শুরু করে, লিলিপুটরা নরম শৈবাল এবং পড়ে থাকা পাতা সংগ্রহ করে শীতল রাতের জন্য আরামদায়ক বিছানা তৈরি করে। যখন তুষার পড়ে, লিলিপুটরা ছোট ছোট বরফ কণা ধরে তাদের সুন্দর প্যাটার্ন দেখে অবাক হয়, প্রতিটি একটি ক্ষুদ্র স্ফটিকের মতো। শীতের জমাট বাঁধা জলকূপ ছোট্ট লিলিপুটদের জন্য বরফের স্লাইডে পরিণত হয়। তারা পিছলে পড়ে হেসে ওঠে। বসন্তের প্রথম আগমনে লিলিপুটরা তাজা ফুল দিয়ে তাদের ঘর সাজায় এবং পাখিদের মিষ্টি সুরে নাচে। তারা ছোট ছোট লতাপাতার সেতু বানায়, যা তাদের গ্রামের নতুন নতুন জায়গায় পৌঁছাতে সাহায্য করে। পরিষ্কার রাতগুলোতে তারা খোলা মাঠে একত্র হয়। তাদের ছোট্ট ছায়া চাঁদের কোমল আলোতে দুলতে থাকে। দিনের শেষে লিলিপুটরা পাতার নরম শব্দ আর পোকামাকড়ের মৃদু গুঞ্জন শুনে ঘুমিয়ে পড়ে প্রকৃতির লালিত ঘুমের গানে। তারা ভোরের কুয়াশা রেখে যাওয়া সবচেয়ে মিষ্টি হানিডিউ ফোঁটা খুঁজে বের করার জন্য বের হয়। লিলিপুটরা তাদের গোপন কথা প্রাচীন গাছগুলোর সাথে ভাগ করে নেয়, বিশ্বাস করে যে ফিসফিস করা বাতাস তাদের স্বপ্নগুলো বয়ে নিয়ে যায়। পরে থাকা পাইনকোন তাদের ছোট দুর্গ ও খেলার মাঠে পরিণত হয়। বসন্ত এলে প্রজাপতিরা আকাশ ভরিয়ে দেয়, আর লিলিপুটরা তাদের ঝাপটানো ডানার নিচে নাচে। মর্মর শব্দ, ঝিঙি পোকাদের গান আর ঝর্ণার মিষ্টি কলকল ধ্বনি লিলিপুটদের জন্য একটি বড় অর্কেস্ট্রা হয়ে ওঠে। তারা তাদের ছোট্ট ঘরে অ্যাকর্ড মজুত করে, যা তারা খেলা ও শৈল্পিক কাজের জন্য ব্যবহার করে। বৃষ্টির পরের সকালে লিলিপুটরা শিশিরে ভেজা ঘাসের ব্লেডে পিছলে খেলে। তারা বুনো বেরি পিষে মিষ্টি জ্যাম বানায়, স্বাদের বিস্ফোরণে মেতে ওঠে। তারা চাঁদের আলো খেলে তাদের ছোট ছোট ছায়া গাছের গায়ে নাচতে থাকে। তারা ধীরে বয়ে চলা ঝর্ণায় পাতা ভাসিয়ে দৌড় প্রতিযোগিতা করে, একে অপরকে উল্লাস করে উৎসাহ দেয়া। তারা পাপড়ি বিছিয়ে ছোট্ট পিকনিক আয়োজন করে, মিষ্টি মধু আর বুনো বীজের স্বাদ উপভোগ করে। অবশেষে তারা নরম শৈবালে শুয়ে তারাগুলো গুনতে থাকে এবং নতুন অভিযানের স্বপ্ন দেখে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।